নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ আদিকাণ্ড। রাজা দশরথের পুনর্বার শনির নিকটে গমন ও শনি কর্তৃক গণেশের জন্ম বৃত্তান্ত বর্ণন। পুনর্চ গেলেন রাজা শনির ভবনে, রাজারে দেখিয়া শনি অতিভীত মনে। শনি বলে, দশরথ এলে আর বার, তুমি সে আমার দৃষ্টে পাইলা নিস্তার। দশরথ তুমি সূর্য বংশের ভূষণ, লবেন তোমার ঘরে জন্ম নারায়ণ। রাজ চক্রবর্তী তুমি ধর্ম অবতার, তে কারণে মোর দৃষ্টে পাইলা নিস্তার। মুদিয়া নয়ন শনি দশরথে বলে, সন্মুখ ছাড়িয়া তুমি এসো পৃষ্ঠমূলে। কোপ দৃষ্টে সুদৃষ্টে যাহার পানে চাই, দেবদৈত্য নাগ নর হয়ে যায় ছাই। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে মতে শিবের পুত্র হইল গজানন। জন্মিলেন গণপতি গৌরীর নন্দন, দেখিতে গেলেন তথা যত দেবগণ। দেবগণ বলে, মাতা তোমার আদেশে আইল সকল দেব শনি না আইসে। দূত পাঠাইয়া দিল আমার গোচর, দেখিতে গেলাম পুত্রে কৈলাস শিখর। শুভ দৃষ্টে গিয়া যেই মুন্ডপানে চাই, আমার দৃষ্টির দোষে হয়ে গেল ছাই। তা দেখিয়া দেবগণ হইল বিস্মিত, পার্বতীর মনোদুঃখ মহেশ চিন্তিত। পার্বতী বলেন, হেথা আছে দেবগণ, আমার পুত্রের মুন্ডু নীলকঞ্চন। দেবগণ বলেন, শোনহ বিশ্বমাতা, শনির দৃষ্টিতে ভস্ম গণেশের মাথা। দেবতার বাক্য শুনি রুষিল ভবানী, আমারে বধিতে যান হয়ে শুল পানি। পলাইয়া যাই আমি স্থান নাহি পাই, দেবতার আড়ালেতে তখনই লুকাই। শূল হস্তে আইলেন দেবী মহাকোপে, পার্বতীর কোপ দেখি দেবগণ কাঁপে। সকল দেবতাগণ করিছে স্তবন, আপনি সৃজিয়া শুনি মারো কি কারণ। তুমি আদ্যা শক্তি মাতা জগতের গতি, তোমার মহিমা বলে কাহার শকতি। আপনি দিয়াছ বর পরম কৌতুকে, শনি যারে দেখে তার মাথা নাহি থাকে। পাইয়া তোমার বর তোমাতে পরীক্ষা, তুমি যদি মারো তারে কে করিবে রক্ষা। বিধাতা বলেন, শনি মারো কি কারণ, স্থির হও জিয়াইব তোমার নন্দন। আজ্ঞা করিলেন ব্রহ্মা তব পবনেরে, মুন্ড কাটি আনো যেবা উত্তর শিওরে। গঙ্গা নীর খাইয়া ইন্দ্রের ঐরাবত, উত্তর শিওরে ছুঁয়ে ছিল নিদ্রাগত। কাটিয়া তাহার মুন্ড আনিল পবন, রক্ত মাংসে জিয়াইল হইল গজানন। শরীর নরের মতো বদন করির, দেখিয়া হইল বড় দুঃখ পার্বতীর। সকল দেবের পুত্র দেখিতে সুন্দর, গজমুখ বসিবে তাহার ভিতর। বিরিঞ্চি বলেন করি গণেশের রাজা, আগে গণেশের পূজা পিছে অন্য পূজা। গণেশ থাকিতে যেবা অন্য দেবে পূজে, পূর্ব ধর্ম নষ্ট তার সিদ্ধি নয় কাজে। ঐরাবত মুন্ডে জিয়াইল লম্বদর, হস্তির শোকেতে কান্দি কহে পুরন্দর। উচ্চৈ শ্রবা ঘোড়া আর ঐরাবত হাতি, এসব সম্পদে মম নাম সুরপতি। আজ্ঞা করিলেন চতুর্মুখ পবনেরে, মুন্ডু কাটি আনি যেবা পশ্চিম শিয়রে। পশ্চিম শিয়রে শুয়ে শ্বেত হস্তি যথা, পবন কাটিয়া আনি দিল তার মাথা। প্রাণ পেয়ে ঐরাবত গেল নিজ ঘরে, হেলায় আলস্য নাই পশ্চিম শিয়রে। দেবীরে বিদায় করি গেল দেবগণে, গণেশের জন্ম শুনি কহিল রাজনে। শুভ দৃষ্টে ক্রোধ দৃষ্টে যার পানে চাই, আমার দৃষ্টিতে কেহ রক্ষা পাবে নাই। মনুষ্য হইয়া তুমি এসো বারে বার,
সূর্য বংশে জন্ম হেতু পাইলা নিস্তার। সূর্য বংশজাত আমি সূর্যের কুমার, এক বংশে জন্মতেই পাইলা নিস্তার। কি কারণে আসিয়াছ তুমি মম পাশ, বর চাহ তোমার পুরাব অভিলাষ। তখন বলেন দশরথ যশোধন, রোহিণীতে তব দৃষ্টে নাহি বরিশন। শনি বলে আজি হইতে ছাড়িব রোহিণী, অবিলম্বে দেশে চলি যাহনি প্রমণি। আজি হতে তব রাজ্যে হবে বরিশন, ঘুষিবে তোমার যশ এতিন ভুবন। রোহিণী বিষবরাশি হবে যেই জন, তার রাজ্যে নাহি হবে মোর আগমন। হইয়া রাজারে তুষ্ট শনি দিল বর, চলিলেন রাজা ইন্দ্র নিকটে সত্তর। সভায় বসিয়া ইন্দ্র লয়ে দেবগণে, দশরথ বসিলেন তার একাসনে। কহিলেন সেই সব কথা পুরন্দরে, শনিকে প্রসন্ন করিলেন যে প্রকারে। শুনিয়া রাজার কথা দেবরাজ ভাসে, এক্ষণে হইবে বৃষ্টি তুমি যাও দেশে। 7 দিন বৃষ্টি মাত্র ঝর্ণা করিব, তোমার রাজ্যেতে জল যথাকালে দিব। বিদায় হইয়া রাজা গেলেন স্বদেশে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কীর্তিবাসে। ধন্যবাদ। সমাপ্ত।